ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং এবং পাওয়ারফুল একটি টেবিল ফ্যান বানিয়ে দেখাবো, যেটা কিনা 360 ডিগ্রি রোটেট করা যায়, ইচ্ছামতো পাখার গতি নিয়ন্ত্রণ করা যায়। তাছাড়াও যে কোনো স্মার্টফোনের ইউএসবি টাইপ সি পোর্ট দিয়েই রিচার্জ করা যায়। তো দেখাবো ফ্যানটি কিভাবে তৈরি করলাম, কিভাবে প্লাস্টিকের পাইপ কেটে ফ্যানের জন্য প্রপার কিট তৈরি করলাম। তাছাড়াও আপনাদের সুবিধার্থে এই প্রজেক্টে ব্যবহার হওয়া প্রত্যেকটি ইলেকট্রনিক্স কম্পোনেন্ট মূল্য তালিকা এবং কোথায় পাবেন তা বিস্তারিত ডিসক্রিপশন বক্সে লিস্ট আকারে দেওয়া থাকবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই হলো আমাদের প্রজেক্টের জন্য প্রয়োজনীয় কম্পোনেন্ট। এখানে রয়েছে 3টি সার্কিট, 2টি মোবাইলের ব্যাটারি এবং আগে থেকেই কেটে রাখা প্লাস্টিক পাইপের কিট। প্রথমে আমরা 3টি সার্কিট নিয়ে কথা বলবো, তারপর দেখব প্লাস্টিকের পাইপ কেটে কিভাবে আমরা এই কিটগুলো তৈরি করলাম। তো প্রথমে আমার হাতে দেখতে পারতেছেন একটি ডিসি টু ডিসি বুস্ট কনভার্টার সার্কিট মডিউল। এটির মাধ্যমে আমরা 3.7 ভোল্ট ইনপুট দিয়ে সর্বোচ্চ 32 ভোল্ট আউটপুট নিতে পারবো। এটির মাঝখানে ব্যবহার করা হয়েছে একটি ভেরিয়েবল অ্যাডজাস্টেবল নব। এটা ঘুরিয়ে আমরা আমাদের প্রয়োজন মতো ভোল্ট নিতে পারবো। তো এই সার্কিটটির বর্তমান মূল্য 60 থেকে 70 টাকা। তারপর নিয়েছি একটি ইউএসবি টাইপ সি চার্জিং মডিউল। এটার সাহায্যে আমরা একই সাথে 5 ভোল্টের 2টি ব্যাটারি চার্জ করতে পারবো। এছাড়াও সার্কিটটিতে ব্যবহার করা হয়েছে 2টি কালারফুল এলইডি ইন্ডিকেটর। এই সার্কিটটির বর্তমান মূল্য 30 থেকে 40 টাকা। তারপর আমাদের প্রয়োজন হবে এরকম ডিসি মোটর স্পিড কন্ট্রোলার। এটি 3.7 ভোল্ট থেকে 35 ভোল্ট পেলেই প্রপার কাজ করতে পারে। এটি ব্যবহার করেই মূলত আমাদের ফ্যানের গতি কম বেশি করতে পারবো। তো এই সার্কিটটির বর্তমান মূল্য 160 থেকে 170 টাকা। তারপর আমরা নিয়েছি এরকম 2টি মোবাইলের পুরনো ব্যাটারি। 2টে মিলে সর্বোচ্চ 3000 mAh হবে। আপনারা চাইলে এরকম মোবাইলের ব্যাটারি বা অন্য যে কোনো ব্যাটারি নিতে পারেন। আমাদের এই ফ্যান প্রজেক্টটিতে আমরা মোটর হিসেবে ব্যবহার করব এরকম একটি ডিসি 6 ভোল্ট সিডি মোটর। এটা মোটামুটি ভালোই স্পিড এবং শক্তিশালী। এই মোটরটির বর্তমান মূল্য 20 থেকে 30 টাকা। এছাড়াও আমাদের কিছু বেসিক জিনিসের প্রয়োজন হবে, যেমন তার, মোটরের পাখা, সুইচ, নাট এবং ওয়াশার। সবশেষে আমাদের প্রয়োজন হবে এরকম প্লাস্টিক পাইপের কিট। এটা আমি 4.5 ইঞ্চি পাইপ কেটে বানিয়েছি। তো প্রথমেই দেখে নিয়ে যাক এইগুলো কিভাবে তৈরি করলাম। তো এখানে কথা না বলে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখিয়ে দিচ্ছি। দেখতে পারলেন কিভাবে প্লাস্টিকের পাইপ কেটে কিট তৈরি করলাম। এগুলো বানাতে অনেক বেশি সময় এবং ধৈর্যের প্রয়োজন। তো আপনারা চাইলে এই সাইজ বা আপনাদের প্রয়োজন মতো যে কোনো পাইপের সাইজ নিয়েই এই কিটগুলো তৈরি করতে পারেন। এটি হলো আমাদের এই প্রজেক্টটির ডায়াগ্রাম। এটি দেখেই সকল প্রকার কানেকশন করা যাবে। তারপরেও কিভাবে কানেকশন করতে হবে সেটা আপনাদেরকে একবার হলেও দেখিয়ে দেব। কানেকশন করার জন্য আমাদের এই ইলেকট্রনিক্স কম্পোনেন্টের প্রত্যেকটি টার্মিনালেই সোল্ডারিং করতে হবে। সেজন্য আমরা এই ইলেকট্রনিক্সের কম্পোনেন্টের প্রত্যেকটি টার্মিনালেই প্রথমে সোল্ডারিং সম্পূর্ণ করব। দেখতেই পাচ্ছেন আমরা ইলেকট্রনিক্স কম্পোনেন্টের প্রত্যেকটি টার্মিনালেই খুব সুন্দরভাবে সোল্ডারিং করে নিয়েছি। এখন আপনাদেরকে এই ডায়াগ্রাম দেখে দেখেই এগুলো কানেকশন করে দেখাবো। তো প্রথমেই আমরা ব্যাটারি দুটিকে প্যারালাল কানেকশন করে আমাদের চার্জিং মডিউলটির সাথে কানেকশন করে নেব। তারপর আমরা এই বুস্ট কনভার্টারটির সাথে প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাস কানেকশন করব। এখন আমরা এই দুই তারের মাঝখানে একটি সুইচ ব্যবহার করব।
তারপর ডিসি বুস্ট কনভার্টার থেকে আমাদের মোটর স্পিড কন্ট্রোলারে লাইন করতে হবে। তারপর স্পিড কন্ট্রোলার থেকে আমরা ডাইরেক্ট মোটরে কানেক্ট করব। মোটরটি প্রপার ঘুরে কিনা সেটা দেখানোর জন্য আমরা এই পাখাটি কানেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের ফ্যানটি ঘুরছে। আমরা যদি পাওয়ার কমাই বাড়াই, আসলে মোটরটি ঠিকঠাক বসেনি, যার জন্য একটু বাড়তি সাউন্ড করতেছে। এটা ফ্যান বানানোর সময় অবশ্যই ফিক্সড হয়ে যাবে। এখন আমরা একটু টেস্ট করে দেখব আমাদের মডিউলটি চার্জ হয় কিনা। দেখতে পাচ্ছেন রেড লাইট জ্বলছে, অর্থাৎ আমরা সাকসেস, আমরা কানেকশন ঠিকঠাকভাবে করতে পেরেছি। ভিউয়ার্স, আমাদের এই প্রজেক্টের মোট কানেকশনগুলো আপনাদেরকে করে দেখালাম। আশা রাখি বুঝতে পেরেছেন সবাই। তাছাড়াও সার্কিট ডায়াগ্রাম তো দেওয়াই থাকবে। তো এখন আমরা ফ্যানটিকে সুন্দর একটি লুকে আনার জন্য আমরা যে প্লাস্টিকের পাইপ কেটে কিট বানিয়ে রেখেছিলাম তার ব্যবহার করব। তো এখানে আমি কথা না বলে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, দেখতে পারলেন কত সহজে আমাদের টেবিল ফ্যানটি তৈরি করে ফেললাম। তো চলুন প্রথমেই দেখে আসি ফ্যানটির কার্যক্ষমতা। ফ্যানটির কার্যক্ষমতা এবং প্র্যাকটিক্যাল ইউজ দেখে ফ্যানটি হয়তো অনেকে বানাতে চাইবেন। তো ফ্যানটি কীভাবে বানাতে হবে সেটা তো অলরেডি দেখিয়ে দিয়েছি। তারপরে যদি কেউ কোনো সমস্যা ফেস করেন আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করতে পারেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।